চারিদিকে ঘন মেঘের আবরণ। হঠাৎ করে নেমে আসে বৃষ্টি। ভেজা চুলে দাঁড়িয়ে থাকা মেয়েটির চোখে ছিল এক অজানা কষ্ট। হয়তো সে অপেক্ষা করছিল কারো, যে আর কখনো ফিরবে না। আর বৃষ্টি ছিল তার নিঃশব্দ সঙ্গী। কিছুক্ষণ পর হঠাৎ করে একটি ছেলে এগিয়ে আসে মেয়েটার দিকে। মেয়েটি চমকে ওঠে বলে, তুমি? ছেলেটি মৃদু হাসি দিয়ে বলে, কেন অবাক হয়ে গেলে? আমি শাকিল। চিনতে পারছো তো আমাকে? যাই হোক, অনেকদিন পর তোমার সাথে দেখা হলো। দুজন দুজনার দিকে তাকিয়ে থাক। ছেলেটি গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করে, কেমন আছো? মেয়েটি হালকা হাসি দিয়ে উত্তর দেয়, ভালো আছি। ছেলে যা বলে, এই বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে আছো কেন? মেয়েটি চোখ ফিরিয়ে বলে, এই তো গাড়ির জন্য অপেক্ষা করছি। অবশেষে দুজন পাশাপাশি হেঁটে চলে, অতীতের মতোই। কিন্তু এখন পাশাপাশি থাকলেও দুজনার মধ্যে একটা দূরত্ব থেকেই যায়। আবার প্রশ্ন করে, তুমি কি এখনো বৃষ্টি পছন্দ করো? মেয়েটি তখন হেসে তাকায়, চোখে তার এক রাস গল্প। বৃষ্টি এখনো ভালোবাসি, কিন্তু মানুষটা যে বদলে গেছে। তারপর দুজন যাত্রী ছাউনিতে এসে একসঙ্গে বসে একে অপরের সাথে গল্প করে। নির্বাক আকাশের নিচে ছেলেটা অপলক দৃষ্টিতে তাকিয়ে, চোখে যেন এক গল্প। এক ফোঁটা জল গড়িয়ে পড়ে, তাকি অশ্রু নাকি বৃষ্টির ছোঁয়া, কে জানে। হয়তো হৃদয়ের কোনো চুপি চুপি কান্না, কিন্তু চোখে ছিল শত শত প্রশ্ন। কেন অনুভবগুলো শুধু মনে জমে থাকে? ঠিক তখনই রাস্তার ধারে একটা গাড়ি এসে থামে। বৃষ্টিও থেমে যায়। মেয়েটি একবার তার চোখে চোখ রাখে, হালকা হাসে আর বলে, ভালো থেকো, অনেক ভালো থেকো। তারপর অশ্রু ভেজা চোখ নিয়ে গাড়িতে উঠে চলে যায় তার গন্তব্যে। সে এগিয়ে যাচ্ছে কোনো অজানা উদ্দেশ্যে, জানেও না কোথায় যাবে, তবুও থেমে থাকতে নেই। এই এক ফোঁটা জল তাকে মনে করিয়ে দেয়, কখনো কান্না, কখনো আশীর্বাদ, আর কখনো নিঃশব্দ বৃষ্টি হয়ে ঝরে পড়া ভালোবাসাগুলো কখনো শেষ হয়ে যায় না।